আপনারা বর্তমান যে রাস্তাটি দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, কোনো তার ঝুলানো নেই। বাংলাদেশের প্রথম তারবিহীন রাস্তা এটি। এটি হচ্ছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনের রাস্তা। পুরো বাংলাদেশ যদি এরকম হইতো তাহলে চিন্তা করেন কত সুন্দর লাগতো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ এবং সবাই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।